একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। গুড মর্নিং বন্ধুরা। একটি গাছ একটি প্রাণ, তাহলে রোজ গাছ লাগাবেন। যেখানে জায়গা পাবেন, গাছ থেকে আমরা অক্সিজেন পাই। অক্সিজেন আমাদের বাঁচতে সাহায্য করে, আর কার্বন ডাইঅক্সাইড গাছ গ্রহণ করে। বুঝতে পারলেন? আর দেখুন আমার গাছে ফুল অলমোস্ট ফুটে গেছে, দারুণ ফুল। ওহো, গাছ লাগানোর পর যখন ফুল ফোটে না, মনে হয় অনেক কিছু পেয়ে গেছে। দেখুন, দারুণ না? তুষ্ট হইয়া মিলি বধূগণ বিশুদ্ধ মনেতে করে লক্ষ্মীর পূজন। ভক্তি পূজায় তুষ্টিল দেবীরে তখন সাধু বিঘ্নচয় যত করে যে নাশন। দেবী দয়ার পূর্ণ সম্পদ পাইল, আপদ বিপদ হইতে ভয় মুক্ত হইল। গঙ্গাবক্ষে শব্দতরী বাসিয়া উঠিল, তাহা দেখি সদাগর আনন্দে নাচিল। পঞ্চপাতা বহু সহ পূর্ণ এক হয়, বধূ সহ পূর্ণ এক হয়। সাধু হইল আজি সুখের আলয়, মর্তলোকে লক্ষ্মীবত এমত প্রচার। এই বত সার করো নাহি কিছু। গুড মর্নিং বন্ধুরা। আর আজ সকাল সকাল সব কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। এখন শুধু ভাতটা করছি, আর রাতের আলু পরোটা বানাবো। তার জন্য আলুটা আমি এখানে রেডি করে রাখছি রাতের জন্য। আর তার জন্য আলুটাকে আমি সিদ্ধ করে মেখে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু দিয়ে আমি আলুটাকে একটু কষা কষা করে নেব। একটু গরম মশলা দিয়েও আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি আমি ভালো নেই, কারণ ঘরে বসে বসে আর ভালো লাগছে না। শরীর ব্যথা ব্যথা হয়ে গেছে, ব্যথা বেদনা হয়ে গেছে। এক্সারসাইজ করারও মন হচ্ছে না। কি করব? এত বোর আর কখনো ফিল হয়নি। তোমার কেমন ফিল হচ্ছে? ভালো না। ভালো না, বুঝতে পারলেন তো? ভালো না মানে কতটুকু ভালো না, এটার ফিলটা আমি বুঝতে পারছি, যে ঘরে থাকেও বুঝতে পারে। বুঝতে পারলেন? খুব খারাপ অবস্থা। এখন তো মুভিও দেখার ইচ্ছে করে না, টিভি চালানোর ইচ্ছে করে না, নেট দেখতে ইচ্ছে করে না। ওর মনের খুব খারাপ অবস্থা। বলছে টিকিট করলাম, এতগুলো টিকিট আসা যাওয়ার 8-10 হাজার টাকার মতো, সব আটকা পড়ে গেল। সব কোথায় কি কবে যাব? অ্যাটলিস্ট বাড়ি চলে গেলে তো মজায় দিন কেটে দিতাম। বাড়ি যাবে? বাড়িও যেতে পারিনি, ভালো লাগছে। বাড়ি যাবে বাড়ি? এখন আর কোথায় যাব? লকডাউন আরো বাড়িয়ে দিয়েছে। তোমার জন্য গাড়ি বুক করে দেবো। লাগবে না, চলে যাও। লাগবে না। আর কিছু করার নেই। এত বোর লাইফে কখনো হয়নি। মনে হচ্ছে ভেঙে চড়ে দিই। যেখান থেকে ভাইরাসটা এসেছে মনে হচ্ছে ওইখানে গিয়ে সব তছনছ করে দিই। কোথা থেকে এসেছে ভাইরাসটা জানাবেন তো, ঠিকানাটা। কেটে কেটে পিস পিস করে দেবো, মারবো। ওইখানে লাশ পড়বে আমাদের শ্মশানে, কলকাতা শ্মশানে। जब आए तेरी याद मुड़ के जाती नहीं, सजना अब तो नींद भी मुझको आती नहीं। जब आए तेरी याद मुड़ के जाती नहीं, सजना अब तो नींद भी मुझको आती नहीं। ओ मजनू मेरे यार, ये लल्ला है तैयार हो, जल्दी से लेके आ जाओ एक डायमंड की रिंग। तेरे लिए दिल का टेलीफोन है बजता रिंग रिंग रारा रिंग, हो मेरे दिल का टेलीफोन है बजता रिंग रिंग रारा रिंग। এখন ডিনারের সময় হয়ে গেল। এখন পরোটাটা বানিয়ে নেব। আলু তো রেডি করাই আছে, আটাটা আমি মেখে নিয়েছি। এখন আস্তে আস্তে করে সবগুলো পরোটা আমি ভেজে নেব। আর এখানে আমি বাটার, রসুন, চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি পরোটাটা ভাজবো।
আর সাথে আমি একটা ডিমের অমলেটও করে নেব। আমি একসাথেই করে নিচ্ছি, 2টো ডিম একসাথে গুলে আমি অমলেট করে নিচ্ছি। আর এখন ডিনারের সময় হয়ে গেছে, আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর আজকের জন্য আমি এখানেই ব্লগটা শেষ করছি। গুড নাইট।